গুড মর্নিং এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আর আজকের ব্লগটা একদম বিছনা থেকে স্টার্ট করছি। আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, মানে ভীষণ ঠান্ডা লেগে গেছে। ঠান্ডায় কাশি সর্দি আর যা যা হয় সব হয়ে গেছে। গলার আওয়াজও মনে হয় ভেঙে গেছে, বুঝতেই পারছো। আর আজকে হচ্ছে 30 ডিসেম্বর, মানে বছরের লাস্টের আগের দিন। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি, মানে এই বছরের লাস্ট ট্রিপ বলতে পারো, একদম লাস্ট ট্রিপ। মানে এই শরীর খারাপ নিয়ে তো মা একদমই দিচ্ছে না, বাট আমি যাবো ঘুরতে। আর এখনও বুঝতে পারছো যে আমার গলার অবস্থা খুব খারাপ, আমার শরীরটা খুব খারাপ, আমি ঠিকঠাক কথা বলতে পারছি না পর্যন্ত। সবার আগে যেটা আমার মেন কাজ, ব্যাগ প্যাকিং আমি করিনি, তো এবার করব। তো ভাবছি আজকে ছোটো ব্যাগটা নিবো, এবার মনে পড়লো যে ছোটো ব্যাগ নিয়ে হবে না, আজকে ট্রলি নিতে হবে। তো ট্রলিতেই গোছাবো। বেশি দিনের জন্য যাচ্ছি না, অনলি 2 ডেজ। মানে আজকে রাতে আমাদের ট্রেন 31st, মানে কালকে আমরা পৌঁছাবো 31st জানুয়ারি, আর 2 জানুয়ারি ব্যাক করব। তো মেনলি আমরা যাচ্ছি হচ্ছে সব বন্ধুরা মিলে 31st, মানে বছরের শেষ দিনটাতে একসাথে থাকবো, একসাথে মজা করবো, জমিয়ে আড্ডা মারবো, অ্যান্ড আরও যা যা হয় খাওয়া দাওয়া করবো, এভরিথিং। এই কারণেই আমরা এটা প্রত্যেক বছরই একবার করে যাই 31st-এ, মানে বছরের লাস্ট দিন আমরা একসাথে থাকি। তো আমরা এবার যাচ্ছি হচ্ছে কাফেরগাঁও, মানে কালিম্পংয়ের একটা অফবিট। আর এটা প্ল্যানিং হয়েছে জাস্ট গোয়া থেকে আসার পরেই। আর এই বছর আমার অতিরিক্ত ট্রিপ মারা হয়ে গেছে। লাইক বছরের প্রথম দিনও আমি ছিলাম হচ্ছে মন্দারমণিতে, মানে 1 জানুয়ারি। দেন ওখান থেকে আমরা মে মাসে আমি কাশিয়ান গেছিলাম, জুন মাসে আমি লাভা গেছিলাম, জুলাইতে আমি কাশ্মীর ঘুরে এসেছি, অগাস্ট সেপ্টেম্বর বাদ দিয়ে আবার আমি গোয়া গেছিলাম অক্টোবরে, নভেম্বরে আমি নেপাল থেকে ঘুরে এসেছি, ডিসেম্বরে জাস্ট কলকাতা থেকে আসলাম কিছুদিন আগে। এই হচ্ছে আজ হচ্ছে লাস্ট, মানে বছরের লাস্ট ট্রিপ। এই বছর খুব বকা খেয়েছি যে এত ঘুরছি কেন। তো ঘুরতে ভালোবাসি তাই ঘুরছি, এর থেকে বেশি বড় কারণ দিতে পারবো না। আর শরীর খারাপ তাই নিয়ে আমি ঘুরতে যাবো আজকে, মা যেতে দেবে না, দিন যাবো। তার আগে আমার মেন কাজ হচ্ছে কম্বল টম্বল সব ছিটিয়ে পড়ে আছে, জানলাটা খুললাম এখন, এখান থেকে ভালো রোদ আসে। আর ওইখানটাতে আমার ব্যাগ আছে, ব্যাগগুলো নামাবো, দিয়ে লাগেজ প্যাক করবো। এটা আমার সব থেকে ইরিটেটিং কাজ, ওটা এখন করতে হবে। তার আগে একটু চা খেয়ে দেবো। তো এই হচ্ছে চা, মাম্পি মাসি আমাকে দিয়ে গেছে, সাথে 3টে বিস্কুট নয়, আরেকটা ছিল যেটা আমি খেয়ে নিয়েছি। আর এই যে আমি মাথায় কালকে তেল মেখেছিলাম, তো শ্যাম্পু করবো আজকে, কারণ 2 দিন শ্যাম্পু করতে পারবো না, তাই জন্য মাথায় কালকে ভালো করে তেল দিয়েছি, শ্যাম্পু করবো। দেন এই জিনিসপত্রগুলো সব গুছিয়ে ব্যাকপ্যাক করতে বসবো। ঘড়িতে এখন বাজে অলমোস্ট 1:10। আর বাড়িতে গিজার না থাকার ফলস্বরূপ এই আমাকে জল গরম করে স্নান করতে হয়। সুইচ দেওয়া আছে, সুইচ দিলাম গরম হোক, যার কারণে মানে এইভাবে গরম করতে একটু টাইমও নষ্ট হয়, বেশ কিছুক্ষণ টাইম যাবে জল গরম হতে। ততক্ষণ আমি আমার ট্রলি ব্যাগটা অনেক কষ্ট করে নামিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে আমার ট্রলি ব্যাগ, মানে এটা আমার না, এটা মায়ের, আমি অনেক কষ্ট করে নামালাম উপর থেকে, আর ওই উপরটাতে ছিল, ওখান থেকে নামালাম। আর আমি জানি না আমি আজকে যেতে আদৌ পারবো কিনা, আমার শরীরটা থেকে থেকেই খারাপ হয়ে যাচ্ছে। মানে একটু আগে বিছনা থেকে উঠলাম তো মাথা ঘুরতে লাগলো, আর কালকে কাশি ছিল, আজকে কাশি সর্দি সব একবারেই শুরু হয়ে গেছে। প্লাস মাঝে মাঝে ঠান্ডায় কাঁপুনি দিচ্ছে, জানি না জ্বর আসবে হয়তো। মা যদি বাড়ি এসে দেখে যে আমার এরকম অবস্থা, আমাকে কোনো মতেই যেতে দেবে না, বাট আমি যাব, আমি ওষুধ খাবো এখন, কে ঠিক হয় তারপর আমি যাব। তো জলটা গরম হোক, ততক্ষণ আমি জামা কাপড়গুলো একটু বের করি, তারপর স্নান টান করে এসে ব্যাগ গোছাবো। 2 hours later. তো এখন বাজে অলমোস্ট 2:10, আর আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। তাই একটু ছাদে এলাম, ছাদে একটু রোদ আছে, রোদে চুলটা একটু শুকিয়ে নিই, কারণ শরীরটা খুব খারাপ। আর একটু রোদও খেতে এলাম, ঘরে রোদ ঢুকছে না একদম। আর আজকে আমি এই শ্যাম্পুটা ইউজ করেছি, এটা হচ্ছে ব্লু নেকটার কন্টেম্পোরারি আয়ুর্বেদের মৃগান্তাদি আমলা হানি মুলেঠি হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু। মানে এটাতে যে কটা ইনগ্রিডিয়েন্টস আছে সব কটা হচ্ছে হার্বাল, মানে হার্বস সবকটাই, আর সবকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, কোনো রকম এক্সট্রা কেমিক্যালের মধ্যে নেই। তো এটা আমি ইউজ করলাম, বেশ কয়েকদিন ধরে ইউজ করছি, বিকজ আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। তো আজকে আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমার হেয়ার ফল কন্ট্রোলটা একটু কমেছে সামান্য, বিকজ হেভি হেয়ার ফল হয় আমার, তো ওটা কন্ট্রোল করতে একটু টাইম লাগবে। অ্যান্ড আমার চুলটা একটু সফট হয়েছে, যেটা আমি বুঝতে পারছি হাত দিয়ে, বিকজ আমার চুল খুব রাফ। তো এই শ্যাম্পুটা আমি ইউজ করছি বেশ কয়েকদিন, তোমরা ইউজ করতে পারো। আর এটার প্রাইস হচ্ছে 200 ml এর 595। ওদের যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আরও একটু ডিসকাউন্ট পেয়ে যেতে পারো, বাকি ফ্লিপকার্ট অ্যামাজনে এটা অ্যাভেলেবেল আছে, তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। যাদের খুব হেয়ার ফল হয় তারা ইউজ করতে পারো, আর আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো চেক ইট আউট।
এখন বাজে 5:45, মানে 5:45। আমার প্যাকিং অলমোস্ট কমপ্লিট। মানে একদিকেই জিনিসে ভরে গেল আর এইদিকে আছে অল্প, আর ওদিকে আমার ফোন থেকে ডেটা ট্রান্সফার হচ্ছে। আর একটা জিনিস, মেইন জিনিস, সেটা হচ্ছে যে প্যাকিং ইনকমপ্লিট থাকে, মানে যে কোনো প্যাকিং, ঘুরতে যাওয়া, সাজগোজ সবই ইনকমপ্লিট থাকে উইদাউট পারফিউম। তো আমি এই ট্যুরের জন্য, মানে আমি বিশেষ পারফিউম ক্যারি করি না কোনো জায়গায়, বাট এই পারফিউমটা আমি ইউজ করছি। এটা হচ্ছে আদিবেদা ন্যাচারালসের। আর এই পারফিউমের মধ্যে মানে একটা প্যাকেটে 5টা পারফিউম আছে, টোটাল 5 ডিফারেন্ট ফ্র্যাগ্রেন্সেস। এই হচ্ছে একটা, এটার নাম হচ্ছে কি, এলেনিলা সামথিং, বি উইচ, ওমানিয়া, কিউপিড, এটা হচ্ছে ইউদে পারফিউম, অ্যান্ড এটা হচ্ছে ওমানিয়া, আর এটা হচ্ছে বহু। এই 5টা ডিফারেন্ট ফ্র্যাগ্রেন্সেস আছে এর মধ্যে, যেটার প্রত্যেকটা স্মেল দারুণ। আর প্রত্যেকটাতে আছে হচ্ছে 12 ml করে আছে এক একটাতে। আর টোটাল এই 5টা মিলে প্রাইস পড়েছিল 388। তো এটা তোমরা নিতে পারো। দেখো, একটা পারফিউম ক্যারি করার থেকে বেটার যে আমি 5টা পারফিউম ক্যারি করি। আর যখন এইটুকুটুকু সাইজের পারফিউম পাওয়া যাচ্ছে, পকেট পারফিউম, তবে ওটা বেস্ট আমার কাছে। আমরা যেখানে একটা পারফিউম ক্যারি করতে পারবো, সেখানে আমরা পুরো টোটাল পাউচটা ক্যারি করতে পারবো। আর খুবই হালকা, কোনো ওয়েট নেই। তো তোমরা যে কোনো পার্স বা সাইড ব্যাগে ক্যারি করতে পারবে পারফিউমটা। সব কটার পুরো আলাদা আলাদা স্মেল, যেটা খুব প্লাস পয়েন্ট মনে হয়েছে আমার কাছে। আর প্রত্যেকটাতে 12 ml করে আছে। তো তোমরা এটা অবশ্যই ইউজ করতে পারো। যারা পারফিউম লাভার, যারা পারফিউম খুব পছন্দ করো, তাদের জন্য এটা খুব ভালো। তো এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর এটার প্রাইস হচ্ছে 388। ফ্লিপকার্ট, অ্যামাজন আর ওদের অফিসিয়াল ওয়েবসাইটে এটা পাওয়া যাচ্ছে। ঘড়িটা এখন বাজে 11:11, আর আমি টোটালি রেডি হয়ে গেছি এরকমভাবে জ্যাকেট ফ্যাকেট পরে নিয়ে। আর এবার বেরোতে হবে, বিকজ টাইম হয়ে এসছে। তো বেরোই, একদম স্টেশন যাই, দিয়ে ওখানে সবার সাথে দেখা হবে। আর একদম ওখানে গিয়েই দেখা হবে। টাটা। এখন বাজে রাতের প্রায় 11:30, আর আমরা স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। আর আমার সাথে আছে শুভ্র, আর দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দিব্য আছে। তো এখন যাবো ভেতরে, বাকিরা এখন আসেনি। আমাদের ট্রেন অলরেডি 5.5 ঘন্টা লেট, বাট আমরা সবার আগে স্টেশনে এসে বসে আছি। সবার আগে স্টেশন চলে এসেছে, এখন যাই না এখানে কি করবো। কাজের অভাব প্রচুর আছে, আমি জানি। কাজ তো নেই, সেজন্য বটল ক্রাশ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। না, দুটো ক্যামেরা, I feel like I'm a celebrity. VIP তুই। So, what's your experience today? I don't have any experience as of now. Train 6 ঘন্টা লেট আছে। হ্যাঁ। If you want to say something. তো এই ফার্স্ট টাইম মনে এরকম একটা সিচুয়েশনে পড়েছি, যেখানে ট্রেন জার্নি 6 ঘন্টা লেট, বাট স্টিল Mic. হ্যাঁ। তো জার্নি ট্রেন 6 ঘন্টা লেট, বাট স্টিল আমি স্টেশনে এসেছি। এটা ফার্স্ট টাইম। 4.5 ঘন্টা। 6.5 ঘন্টা? ওকে। 5.5 5.5 ঘন্টা। তো তাও স্টেশনে এসেছি। মাইকটা কাছে। হ্যাঁ। তো যেটা পাবো সেটাতে ওঠার জন্য, এবং অনেকদিন পর আই থিঙ্ক জেনারেলেও ট্রাভেল করবো। Yes, আমাদের কাছে টিকিট আছে একদম সুপার এক্সপ্রেস ট্রেনের। মেল টিকিট, মেল। বাট আমরা জেনারেল স্লিপার কোচের, কিন্তু আমরা যাব হচ্ছে জেনারেল। Yes. থ্যাংক ইউ IRCTC। আমরা লাইফে কোনোদিনও জেনারেল টিকিটে যাইনি, এরকম একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইয়েস, সরি, থ্যাংক ইউ IRCTC, থ্যাংক ইউ সো মাচ। আমি বুঝলাম যে আমাদের কোনো কাজ নেই, আমরা করছি। এখন 12টা বাজে। দাঁড়া এক্সাক্ট টাইম 12:09। এখন 12:09 বাজে। আর এরকম আমাদেরকে করে যেতে হবে সকাল 6টা অবধি। তো কিছু না কিছু তো মেটেরিয়াল দরকার। বানাই আরো সময় সাথে সাথে। হ্যাঁ, আরো লোকজন আসুক। আমরা এই যে রাতের আকাশ থেকে এখানে আলোকিত হবে, ততক্ষণ অবধি আমরা এটা চালিয়ে যাব। তো এইভাবেই চলতে থাকবে। দারুণ। এই যে হাই শিল্পা। ওয়াও, মুখটা দেখা, তোর মুখটা দেখা। আমি স্বপ্ন দেখে যাই, আর একটা করে দিন চলে যায়, তুমি আসবে বলে বলে ওরা। হয়ে গেল, আমরা পারফেক্ট আছি। ভুলে গেছি সিঙ্গার গান, ভুলে গেছি। সিঙ্গার আছি। কালকে আমরা যখন করব মনে করে দেব। সব শুধু আছে। একটা কাটোরা দরকার। কাটোরা চুপি দাও। স্টেশনে আছে। বাবা বললো তো একটা কথা খুলে দিচ্ছি। তো আমরা যেটা বাড়িতে ডিসকাশন করছিলাম, স্কিলস প্রেজেন্ট আছে, আমরা একটু ছামিয়া ডান্স করে দিতে পারবো। কর कमरिया तोरे लापाला के लॉलीपॉप लागेली, कमरिया तोरे लापालो के लॉलीपॉप लागेली। বেসিক্যালি আমাদের ট্রেনে স্টিল আমরা
ট্রাই করছি। 4 নম্বর একটা ট্রেন দিচ্ছে, দেখা যাক 4 নম্বর ট্রেনে কি আমরা আজকে যেতে পারি কিনা। তো এই ট্রেনটা পেয়েছি, জানি না এটাতে আমরা যেতে পারবো কিনা, বাট স্লিপারের প্রাইস আছে 300 করে এক্সট্রা। তো যাক, ফাইনালি আমরা একটা ট্রেনের টিকিট পেয়েছি, অ্যান্ড এটা হচ্ছে সাঁতরাগাছি নিউ জলপাইগুড়ি। তো এখানে আমাদের টিকিট 200 করে বা 250 করে টাকা নিয়ে টিকিট করে দিল, কনফার্ম টিকিট। তো আমাদের ট্রেন আছে এখানে, মানে S7-এ 1 থেকে 8 অবধি। অলমোস্ট আমরা চলে এসেছি সবাই, হাঁপিয়ে গেছে ছেলেটা। আর এবার আমরা এখানে উঠবো, সাঁতরাগাছি নিউ জলপাইগুড়ি। ভাই আমরা যাচ্ছি at last. চেক করলো ওরিও বিস্কুটটা পড়ে গেছিল, সেটা ও বললো ওরিওটা তুলে নিতে। ওরিওকে তুলে দিতে, হ্যাঁ ওরিওকে আমরা তুলছি। তো ওরিও তো হ্যাঁ দিব্য নেমে চেক করলো যে ট্রেনটা অ্যাকচুয়ালি জলপাইগুড়ি NJP যাবে না সাঁতরাগাছি যাচ্ছে, জাস্ট টু বি অন দ্য সেফার সাইড। ঠিক আছে, যাক ফাইনালি আমরা NJP যাচ্ছি। আজকে আমাদের কত ক্যালোরি বার্ন হলো তাও? যদি সাঁতরাগাছি যাই হাফ টিকিট যাওয়া যাবে কি? হাফ টিকিট? আমরা তো ডবল, এমনিতে যাই যদি গানটা শুনিস আমরা তো ডবল। ওটা হাওড়া থেকে, তাহলে তো কাকা হাওড়া হাওড়া যাবো ও হাওড়া যাবে ওই ফাইনালি যাচ্ছে। অলরেডি রাতের 2:30 বাজে, সবাই ঘুমিয়ে পড়েছে, শিল্পা সবাই ঘুমিয়ে পড়েছে। সো গুড নাইট, একদম কাল সকালে কথা হবে, টাটা।